তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা 2.3.2 এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখব। সেই প্রশ্নগুলোর সলিউশন কেমন হতে পারে তাও একটু দেখে নেব। তো চলো আমরা প্রথম প্রশ্নটা দেখি। হোয়াট ইজ দ্য পোয়েম অ্যাবাউট, অর্থাৎ কবিতাটি কী সম্পর্কে। তো আমরা কবিতাটি পড়ে দেখতে পেয়েছি যে কবিতাতে মূলত প্রকৃতির যে জার্নি, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জার্নি, এটির মাধ্যমে কবি মানুষের জীবনের একটি নির্মম সত্য, চিরন্তন সত্যকে উপস্থাপন করার চেষ্টা করেছেন। তো আমরা এটি এভাবে লিখতে পারি, দ্য পোয়েম ইজ অ্যাবাউট দ্য সাইকেল অফ নেচার। হ্যাভ ইউ ফাউন্ড এনি সিম্বলস ইন দ্য পোয়েম? ইফ ইয়েস, হোয়াট আর দোজ? তো এখানে বলা হয়েছে কবিতায় কোনো সিম্বল পাওয়া গিয়েছে কি না। ইফ ইয়েস, হোয়াট আর দোজ? তো সিম্বল জিনিসটি কি, এটি আসলে আমরা আলোচনা করার একটু প্রয়োজন রয়েছে। সিম্বলস বলতে বোঝায় প্রতীক, অর্থাৎ যখন একটা জিনিস দিয়ে আরেকটা জিনিসকে প্রতীক হিসেবে বোঝানো হয়। যেমন এই কবিতায় যদি আমরা বলি, কবিতায় কবি সানসেটকে জীবনের শেষ সময় হিসেবে ব্যবহার করেছেন, প্রতীক হিসেবে দেখিয়েছেন। ইভিনিং স্টার, সানসেট, এগুলোকে জীবনের শেষ সময়, মৃত্যুর পূর্ব মুহূর্তের সময়টাকে বুঝেছেন। এটাকে বলা হয় সিম্বল। তো যাই হোক, আমরা চলো দেখি কবিতা আমরা বলতে পারি, ইয়েস there are so many symbols in the poem like sunset, evening star, sea, tide, foam, twilight, evening bell, etc. etc. C number প্রশ্ন, what do the symbols sunset and evening and clear call mean in the poem? তো কবিতায় সানসেট এবং ইভিনিং এবং ক্লিয়ার কল এগুলো দিয়ে কি প্রতীক বোঝানো হয়েছে? তো কবিতায় সানসেট এবং ইভিনিং দিয়ে বোঝানো হয়েছে আমাদের জীবনের শেষ সময়, প্রকৃতির শেষ সময়, অর্থাৎ সন্ধ্যা, সূর্যাস্ত, সূর্য ওঠার পর যেমন সূর্যাস্ত একটি দিনের শেষ হয়, সেটি বোঝানো হয়েছে। তো এখানে কবি সিম্বল হিসেবে যদি এগুলোকে ধরি তাহলে বলা হয়েছে জীবনের শেষ সময়টাকে বলা হয়েছে। এবং ক্লিয়ার, তো আমরা আনসারটি এভাবে লিখতে পারি, দ্য সিম্বল সানসেট অ্যান্ড ইভিনিং symbolizes the end of our life, আমাদের জীবনের শেষ সময়কে বোঝানো হয়েছে। অ্যান্ড ক্লিয়ার কল মিন্স লাস্ট কল, দ্যাট মিন্স দ্য কল অফ ডেথ, এটা বোঝানো হয়েছে। ডু ইউ থিঙ্ক সিম্বলস হেল্প দ্য পোয়েট এক্সপ্রেস হিজ আইডিয়াজ ইন এ বেটার ওয়ে? ইফ ইয়েস, এক্সপ্লেন উইথ অ্যান এক্সাম্পল। বলা হয়েছে যে যদি তুমি কি মনে করো যে সিম্বল ব্যবহার করলে কবির আইডিয়াটা আরেকটু ভালোভাবে বোঝা যায়? অবশ্যই, এর উত্তর লিখবা ইয়েস। ইফ ইয়েস, এক্সপ্লেন উইথ অ্যান এক্সাম্পল। তো চলো আমরা একটা এক্সাম্পল দিয়ে এখন সিম্বলসটিকে একটু বোঝার চেষ্টা করি। যেমন ধরো যদি একটা সেন্টেন্স এখানে বলি, যেমন গোলাপ ফুল কিসের প্রতীক? এটাকে সৌন্দর্যের প্রতীক বলা হয় বা অনেকে ভালোবাসার প্রতীকও বলে থাকে। তো আমরা বলতে পারি রোজ ইজ দ্য সিম্বল অফ লাভ, অথবা রোজ ইজ দ্য সিম্বল অফ বিউটি। তো এভাবে আমরা বলতে পারি। তো এই হলো প্রশ্নগুলো। তো চলো এবার আমরা পরবর্তী যে অ্যাক্টিভিটিটি 2.3.3 এটি একটু দেখি। এখানে কি করতে বলা হয়েছে। বিফোর দ্যাট রিড দ্য নোট অন দ্য পয়েট। তো এখানে কবির সম্পর্কে একটি, অর্থাৎ নিচে আরেকটি কবিতা রয়েছে। এখন সেই কবিতাটি দেখতে পড়ব, তারপর আমরা পরবর্তী অ্যাক্টিভিটিগুলো করব। তো চলো দেখি সেই নোটটা কবিতায় কি বলা হয়েছে। তো চলো আমরা কবি সম্পর্কে নোটটি পড়ে নিই। জন কিটস ওয়াজ এ সেলিব্রেটেড ইংলিশ রোমান্টিক পোয়েট নোন ফর হিজ পোয়েট্রি অ্যান্ড ট্রাজিক লাইফ। অর্থাৎ জন কিটস তিনি একজন নন্দিত ইংরেজি রোমান্টিক কবি হিসেবে পরিচিত। তার কবিতা এবং ট্রাজিক লাইফ, ট্রাজিক মিন্স দুঃখজনক জীবনের জন্য, অর্থাৎ তার জীবনটা খুব দুঃখ কষ্টের ছিল। His poems are renowned for their sensual imagery and exploration of beauty and mortality. তার কবিতাগুলো বিখ্যাত রয়েছে তাদের সেন্সুয়াল মিন্স ইন্দ্রিয় গ্রাহ্যের যে ব্যাপারগুলো, সেন্সুয়াল ইমাজেরি অর্থাৎ ইন্দ্রিয়ের সাহায্যে অনুভব করার যে ইমেজারিগুলি রয়েছে সেগুলোর কারণে, অ্যান্ড এক্সপ্লোরেশন অফ বিউটি অ্যান্ড মর্টালিটি, এবং সুন্দর এবং অমরত্ব বা মৃত্যুর যেই আবিষ্কার তার কারণে। ডিউ টু টিউবারকিউলোসিস দিস সেলিব্রেটেড পোয়েট ডাইড অ্যাট দ্য এজ অফ 25। টিউবারকিউলোসিস এটা একটা রোগের নাম, অর্থাৎ যেটাকে টিবি বলা হতো বা যেটাকে যক্ষা রোগ বলা হয়। তিনি যক্ষা রোগে আক্রান্ত ছিলেন, এই কারণে তিনি মাত্র 25 বছর বয়সে মৃত্যুবরণ করেন। হিজ আনটাইমলি ডেথ রবড লিটারেচার অফ এ
gifted poet whose work continues to captivate readers worldwide. এখানে বলা হয়েছে তার অকাল মৃত্যু। রব রব মানে এমনিতে রব অর্থ ডাকাতি করা, কিন্তু এখানে বোঝানো হয়েছে যে তার অকাল মৃত্যুর ফলে সাহিত্যের যেই তার যে প্রতিভা ছিল সেটি বিনষ্ট হয়ে গিয়েছে। হুজ ওয়ার্ক কন্টিনিউস টু ক্যাপটিভেট রিডার্স ওয়ার্ল্ড। তারপর তিনি যতটুকু লেখা লিখে গিয়েছেন সেটা দিয়ে তিনি সারা পৃথিবীর মানুষকে আকৃষ্ট করে রেখেছেন সারা বিশ্বব্যাপী। তো তোমরা তার সম্পর্কে আরও জানতে চাইলে ইন্টারনেট থেকে জানতে পারো, বা তা আরও অনেক কিছু জানার আছে। তো চলো এবার আমরা কবিতাটি শুধু পড়বো। আজকে আমি শুধু কবিতাটি পড়ে যাব, আগামী ক্লাসে আমি এর অর্থসহ বিস্তারিত তোমাদেরকে বুঝিয়ে দেব। কারণ শুধু কবিতাটি না পড়লে যদি এক লাইন এক লাইন করে অর্থ সহ পড়ে যায়, কবিতার ছন্দটি বা কবিতার যে মজাটি সেটি ঠিক পাওয়া যায় না। তাই আমি এখন শুধু কবিতাটি পড়ছি। অন দ্য গ্রাসহপার অ্যান্ড ক্রিকেট, দ্য পোয়েট্রি অফ আর্ট। অর্থাৎ কবিতাটি হচ্ছে মূলত গ্রাসহপার, দ্যাট মিনস গ্রাস ফড়িং, ঘাস ফড়িং, যেটা ক্রিকেট মানে জোনাকি পোকা। যদিও ক্রিকেট একটা খেলার নাম আমরা জানি, জোনাকি পোকা ইংরেজিও ক্রিকেট। তো এখন শুধু আমি কবিতাটি পড়ে যাব। দ্য পোয়েট্রি অফ আর্থ ইজ নেভার ডেড when all the birds are faint with the hot sun and hide in cooling trees, a voice will run from hedge to hedge about the new moon maid. That is the grasshopper, he takes the lead. In summer luxury he has never done with his delights, for when tired out with fun, he rests at ease beneath some pleasant weed. The poetry of earth is ceasing never. On a lone winter evening, when the frost was wrought a silence, from the stove there thrills the cricket's song in warmth, increasing ever, and seems to one in drowsiness half lost. The grasshoppers among the grassy hills by John Keats. তো আজকে কবিতাটি পড়লাম, আগামী ক্লাসে কবিতাটি তোমাদেরকে আমি অর্থসহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে বাকি অ্যাক্টিভিটি যেগুলো আছে সেগুলো আমরা চেষ্টা করব আগামী ক্লাসে এই চ্যাপ্টারটি, এই ক্লাসটি, এই এক্সপিরিয়েন্সটি শেষ করে দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ।